গাইজ স্টার্টার মোটরটি সময় সময় কথা বলতেছিল না, তো হঠাৎ করে আজকে একদম ফুললি জব দিয়ে দিছে, সেলফ মারতেছে, কোনো কথাই বলে না। এটা একটা ভিগো 3 ইঞ্জিনের সেলফ। তো মূলত এটা হচ্ছে যে আইসার ক্যান্টা ইঞ্জিনের একটা সেলফ, তো 4 সিলিন্ডার ইঞ্জিনের। তো মূলত এই সেলফটা খোলার পরে দেখা যাচ্ছে গাইজ, তো খোলার পরে দেখা যাচ্ছে কার্বন আর কার্বন হোল্ডার, তো কার্বন হোল্ডার এবং কার্বন দুটোই সিজ করছিল। তো কার্বন হোল্ডার মূলত কার্বনটাই সিজ করছিল, সিজ করার কারণে কার্বন হোল্ডারটাও টোটালি জাম হয়ে গেছিলো। তো খোলার পরে দেখা যাচ্ছে যে আর্মিসার যেটা আছে, আর্মিসারটা টোটালি ভালো আছে, এবং এই ক্ষেত্রে আর্মিসারটা নষ্ট হয়ে যায়, বাস্ট হয়ে যায়। তো এই সেলফের তেমন হয়নি, এই সেলফের জাস্ট খালি কার্বন জাম হয়ে গেছিলো। তো গাইস এরকম যদি কোনো প্রবলেমে পড়েন যে সেলফ মারতেছেন, কথা বলতেছে না, বা সেলফের প্রবলেম দেখা যাচ্ছে, আপনাদের গাড়ি অনেক ক্ষেত্রে বারবার সিজনে 3-4বার সেলফ খুলে লাগে। তো সেই ক্ষেত্রে যদি এরকম হয় যে কার্বন সিজ করছে বা কার্বন হোল্ডার সহকারে সিজ করে আটকে গেছে, তো আপনারা এক্ষেত্রে এটা কার্বন হোল্ডার এবং কার্বন দুটি চেঞ্জ করে দেবেন। এটা পাবলিক সচরাচর যদি পাওয়া যায়, অ্যাভেলেবল যদি পান, তাহলে অবশ্যই কার্বন হোল্ডার এবং কার্বন দুটি চেঞ্জ করে দেবেন। আর সচরাচর যদি না পান, এটা যদি আপডেট কোয়ালিটির কোনো মাল হয়, জাপানি মাল হয়, জাপানি মালের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে পাওয়া যায় না। তো জাপানি মাল যদি হয়ে থাকে, দেখা যাচ্ছে যে ফার্স্ট টাইম সেলফ খোলা পড়তেছে, তো এরকম কার্বন অটোমেটিক সিজ হয়ে আছে, সেলফ মারতেছেন, কোনো কথা বলে না। তো সেক্ষেত্রে এটা করতে পারেন, যেরকম এই ক্ষেত্রে এই সেলফটা এই কন্ডিশনে হয়েছে, তো অরিজিনাল সেলফ, জাপানি সেলফ, তো হঠাৎ করে কথা বলতেছিল না। তো সেক্ষেত্রে আমরা সেলফটা টোটালি খুলছি, খুলে দেখি সেলফের ভিতরে যা আছে টোটালি সব ফ্রেশ, ফ্রেশ মানে একদম ভালো কন্ডিশনে আছে, তেমন একটা হাতি পড়েনি, ফার্স্ট টাইম খোলা পড়ছে যেটা বললাম। তো খোলার পরে দেখা যাচ্ছে কার্বন হোল্ডার এবং কার্বন দুটি সিজ করে আছে। তো সেক্ষেত্রে আপনারা কার্বন হোল্ডার এবং কার্বন যদি অরিজিনাল থাকে, অর্থাৎ কার্বন যদি ফিল কয়েলে অরিজিনাল সেট আপ থাকে, কোনো ধরনের ঝালাই যদি ওখানে যদি না করা হয়, এটা যদি অরিজিনাল প্রসেসে থাকে, তো সেক্ষেত্রে আপনারা এটাও করতে পারেন, ভালো পরিমাণ সার্ভিস এবং লাইফ টাইম যতদিন নষ্ট না হয় এমন সার্ভিস দেবে। সেক্ষেত্রে আপনারা কার্বন হোল্ডারটা খুলে নেবেন। টোটালি 4টি স্প্রিং আছে রোকারের 4টি স্প্রিং এবং কার্বন খুলে এটা পেট্রোল ওয়াশ করবেন সুন্দর করে, গোটাটা পেট্রোল দিয়ে ওয়াশ করে, সুন্দর করে গোটাটা পেট্রোল ওয়াশ করে নেবেন, এবং অন্য কোনো তেল ইউজ করবেন না, জাস্ট খালি পেট্রোল ইউজ করবেন। এটা সেলফ, তো গোটাটা যেমন ওয়াশ করবেন, তখন অবশ্যই কার্বন যেটা আছে এটা সুন্দর করে পেট্রোলের মধ্যে ভিজায় রেখে চারিদিকে ওয়াটার পেপার যেটা আছে, পাতলা কোয়ালিটির ওয়াটার পেপার দিয়ে সুন্দর করে চারিদিকে শিরিষ কাগজ দিয়ে সুন্দর করে ঘষে দিবেন, এবং চারদিকে 4টা কোনায় সুন্দর করে ঘষবেন, এবং 4টা কার্বনই ঘষবেন, একটা কার্বনও যেন মিস না হয়, 4টা কার্বন সুন্দর করে ঘষে নেবেন। এবং যে রোকারটা আছে অর্থাৎ কার্বন হোল্ডারটা, এই হোল্ডারটা আপনি কী করবেন, সুন্দর করে হ্যাক্সো ব্লেড এবং শিরিষ কাগজ দিয়ে সুন্দর করে ভিতরে যেহেতু এটা, তো হ্যাক্সো ব্লেড দিয়ে সুন্দর করে মেনেটটা এবং আর্থিনেটটা সুন্দর করে ওয়াশ করে নেবেন, যেন কার্বনটার মধ্যে ইজি থাকে, বা কার্বনটা যখন ঘষবেন, কার্বনটা ঘষলে অবশ্যই ইজি হয়ে যাবে। কিন্তু কার্বন হোল্ডার অনেক ক্ষেত্রে কী হয় গাইজ, এটা মূলত এই প্রবলেমটা হয়েছে পানি পড়ার কারণে। এই পানিটা যখন আপনার সেলফের মধ্যে ঢুকবে, যখন কোনো প্রোটেক্ট থাকবে না সেলফের মধ্যে, আপনার হচ্ছে যে সিল, বা অনেক ক্ষেত্রে অনেক মিস্ত্রি সিল দেয় না, তো সিল না দিলে সেক্ষেত্রে পানি ঢুকে পড়ে। তো পানি ঢোকার কারণে মূলত এরকম এই প্রবলেমটা হয়েছে সেলফের, পানি ঢোকার কারণে এই কার্বনটা সিজ করেছে। তো অনেক দিন যাবত পানি ঢুকেছিল, তো দিনে দিনে এটা আস্তে আস্তে জং ধরে এই কার্বনটা আস্তে করে সিজ করছে। তো গাইজ আপনারা চেষ্টা করবেন সুন্দর করে কার্বনটা পেট্রোল ওয়াশ করে নেবেন, নিয়ে পেট্রোল ওয়াশ করলে জাস্ট লাগালে কমপ্লিট। আর কোনো দেখে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করেন, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।